সুন্দর না? সকাল সকাল এরা ডেইলি চলে আসে। বেসিক্যালি এরা দুজন আসে, আমি এদের জন্য ডেইলি একটু দানা দেওয়ার চেষ্টা করি। দানা না থাকলে চাল টাল কিছু একটা দিই। আর এরা ডেইলি এসে আমার ঘুম ভাঙায়, কিচিরমিচির করে, ভালোও লাগে শুনতে। সন্ধ্যেতে গিয়েছিলাম একটু স্প্ল্যানেডে, ঘুরে ফিরে দেখলাম, কিন্তু আমার খুব একটা কিছু পছন্দ হয়নি। দেখা যাক, পুজোটা মনে হয় এবছর ভালো যাবে না।